ভাই এটা দিয়ে যদি ঘর মোছা যায় হ্যাঁ তাহলে আমরা এইটা পরিষ্কার করে দেন তো ভাই এটা। আচ্ছা আমি এখন দেখাচ্ছি। এখন আপনি দেখেন কিভাবে মানে পুরো একটা আজব মানে পানিটা কিভাবে চুষে নিতে দেখেন যা থাকবে দেখেন ভাই একদম মনে ওয়াশ। আচ্ছা আচ্ছা এই দেখেন মানে যা দিবেন ওর সামনে এটা ওর খাবার হয়ে যাবে। ওরে হাঙ্গর মাছের মধ্যে গিলে ফেলবে একদম। আচ্ছা আচ্ছা এই দেখেন যা দিবেন যা দিবেন এই দেখেন এই ভিতরে ময়লা আছে। আচ্ছা এই দেখেন না কিভাবে নিচ্ছে দেখেন দেখেন ময়লা নিতেছে দেখেন না কিভাবে নিচ্ছে। ওরে উপরে যে ময়লাগুলো আপনার হাত যাবে না, নিচে বসে আপনি সুন্দর করে কিন্তু টেনে নিতে পারবেন। মানে দেয়ালে যে ওই যে মাকড়সা বাসাগুলি এগুলাও হ্যাঁ এই যে আপনি চিপা ময়লা আছে এটা আপনি ঢুকাই দেন না ভাই। আচ্ছা আচ্ছা কোনো সমস্যা নেই, একদম সব ট্রেনে আসবে ভাই। এটা এমন একটা রোবট মেশিন, এটা দিয়ে আপনার ঘরের যাবতীয় যত ধুলাবাইলা আছে এবং কি আপনার পানির যে কাজগুলি কিংবা আপনার থায়ের চিপা চাপা যে ময়লাগুলি এবং উপরে যে ওয়ালে যে মাকড়সার বাসাগুলি আছে অনায়াসে আপনি এই একটা মেশিন দিয়ে ঘরের সকল কিছু পরিষ্কার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুবই দরকারি একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। আসলে বাসাবাড়িতে পরিষ্কার করা, ঘর বাড়ি পরিষ্কার করা অনেক কষ্টকর একটা ব্যাপার। যারা হচ্ছে কষ্ট ছাড়াই ইলেকট্রিক মেশিনের মাধ্যমে ঘর পরিষ্কার করতে চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। বরাবরের মতো আমরা আছি হচ্ছে আজমির এন্টারপ্রাইজে এবং আমাদের সাথে আছে মানিক ভাই। মানিক ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন বড় ভাই? আপনি? আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আচ্ছা, তাইলে এটা দিয়ে বলে ঘর পরিষ্কার করা যায়? ভাই এটা এমন একটা রোবট মেশিন, এটা দিয়ে আপনার ঘরের যাবতীয় যত ধুলাবাইলা আছে এবং কি আপনার পানির যে কাজগুলি কিংবা আপনার থায়ের চিপা চাপা যে ময়লাগুলি এবং উপরে যে ওয়ালে যে মাকড়সার বাসাগুলি আছে অনায়াসে আপনি এই একটা মেশিন দিয়ে ঘরের সকল কিছু পরিষ্কার করতে পারবেন। তাই একদম পারফেক্ট ভাই এই মেশিন দিয়া? এই মেশিন দিয়ে। এটা কিন্তু শুধু মেশিন বলে ভুল হবে, এটাকে আপনার নামটা দিতেন রোবট। রোবট? হ্যাঁ একদম রোবটের মতো কাজ করবে ভাই আপনার। অনেকেই বলে আবার কাজের বুয়া। হ্যাঁ এটা বলতে পারেন আপনি। এটা বলা যায়? হ্যাঁ বলা যায়। কাজের বুয়ার মতো কাজ করতে পারবে তো? 100%। আমি এখন এটা আপনাকে প্র্যাকটিক্যাল প্রমাণ করেও দেখা দেব ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা ভাই একটা প্রশ্ন আছে। জি এটা তো শুধু আমি জানলাম যে ঘরের যে মেজে আছে ওইটা পানি দিয়ে মোছা যায়, আবার ছোট ছোট ময়লা আছে এগুলো পরিষ্কার করা যায়। অনেক কাস্টমার আপনাকে জিজ্ঞেস করতে পারে, সেটা হচ্ছে যে আমাদের ওই সোফার কর্নারে, তারপরে আপনার ওই যে আপনাদের যে বাড়িতে পর্দা থাকে সেই পর্দার যে ময়লা এগুলা পরিষ্কার কি এটা দিয়ে করা যাবে? একদম 100% আপনারা সব করতে পারেন। এবং থায়ের চিপায় যে ময়লাগুলি থাকে সেটা সচরাচর কিন্তু সবসময় ওয়াশ করা যায় না, এটাতে আপনি সেটাও করতে পারবেন। আবার দেখা যায় খাটের নিচেও থাকে। অনেক সময় আপনার আছে খাটের চিপে আপনার হাত যায় না, আপনি অনেক কিছু করতে পারেন না। এটার জন্য এটাতে এক্সট্রা করে একটা কিন্তু আপনার স্টিলের পাইপ দেওয়া থাকবে। আচ্ছা আপনার খাটের চিপায় যত দূর হোক না কেন আপনি এটা দিয়ে আপনি ধরেন যে আমি মেশিনটা চালু করে দেখালাম, যত দূরে বলা থাক না কেন আপনি শুধু হাত দিবেন, এই দেখেন মানে যা দিবেন ওর সামনে এটা ওর খাবার হয়ে যাবে। ওরে হাঙ্গর মাছের মধ্যে গিলে ফেলবে একদম। আচ্ছা আচ্ছা এই দেখেন যা দিবেন এই দেখেন এই ভিতরে ময়লা আছে। আচ্ছা এই দেখেন না কিভাবে নিচ্ছে দেখেন দেখেন ময়লা নিতেছে দেখেন না কিভাবে নিচ্ছে। ওরে মানে আপনার চিপা চাপা কিংবা যদি আপনার উপরে যে ময়লাগুলি একটু অফ করলাম আমি, এটা উপরে যে ময়লাগুলো আপনার হাত যাবে না, নিচে বসে আপনি সুন্দর করে কিন্তু টেনে নিতে পারবেন। মানে দেয়ালে যে ওই যে মাকড়সা বাসাগুলি এগুলাও হ্যাঁ এই যে আপনার চিপা ময়লা আছে এটা আপনি ঢুকাই দেন না ভাই। আচ্ছা আচ্ছা কোনো সমস্যা নেই, একদম সব ট্রেনে আসবে। আবার অনেক সময় দেখা যাবে কি ভাই এই যে মোটা জিনিসটা এটা যাবে না, সেক্ষেত্রে এখানে ছোট একটা পার্ট দেওয়া থাকবে। এটা আমি একটু দেখাই দিই। এই যে এটা ছোট একটা পার্ট থাকবে, সেটা একটু দেখাই নেই। এই যে এটা একটু চ্যাপটা না, মানে এটা যাতে সহজে এক জায়গায় ঢুকে যায়। শুধু আপনি এটা এখানে নিয়ে এই যে এখানে এটা ঢুকে যাবে, বাস শেষ। এখন আপনি এই দেখেন একদম চিপাই ঢুকে গেছে দেখেন। এই দেখেন ও আচ্ছা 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 হ্যাঁ মানে বাড়ির যত চিপা চাপা থাক না কেন আপনি অনায়াসে এটাতে সব কাজ করতে পারবেন। আচ্ছা তাইলে তো ভাই সোফার যে ময়লাগুলা সেগুলো টানার কোনো ব্যবস্থা আছে? সব আছে। আচ্ছা এটা দিয়ে আপনি সোফার যে কাজগুলি আপনি অনায়াসে করতে পারবেন, সোফা মেঝের কাজগুলি যা আছে। আরেকটা বিষয় আমি আপনাকে বলে দিই ভাই, আমরা কিন্তু এখন বাসা বাড়িতে আপনি এক ধরনের আপনার ওই যে মফ ইউজ করি। আপনার বাসায় যদি এটা থাকে আপনার এক্সট্রা করে মফ কিনতে হবে না। আচ্ছা আপনি এখানে যদি মেঝেতে পানি সব পড়ে সেটা কিন্তু সম্পূর্ণ একদম চুষে নিয়ে নেবে ভাই। এইটা দিয়ে ভাই যে মেঝের পানিও পরিষ্কার করা যাবে? হ্যাঁ মানে ঘর মোছা যাবে, সব কিছু করা যাবে। আসলেই একদম 100% দেখাতে পারবেন? আমি এখন প্র্যাকটিক্যালি এখানে দেখাবো। আচ্ছা আচ্ছা ভাই এটা দিয়ে যদি ঘর মোছা যায় তাহলে আমরা এইটা পরিষ্কার করে দেন তো ভাই এটা। আচ্ছা আমি এখন দেখাচ্ছি।
ভাই এই যে চাটা ফালাইলাম, হ্যাঁ এটা আপনি পরিষ্কার এই করে যে আপনি এটা লাগাই নেবেন এখানে, লাগানোর পর আপনি মেশিনটা আমি ছেড়ে দিলাম। এখন আপনি দেখেন কিভাবে মানে পুরো একটা আজব, মানে পানিটা কিভাবে চুষে নিতে দেখেন, যা থাকবে দেখেন ভাই একদম মানে ওয়াশ। আচ্ছা আচ্ছা, মানে ঘরে যে বুয়ার কাজটা আপনি অনায়াসে এটাতে করতে পারবেন। আর এটা আপনি কিন্তু আপনার নিচু হতে হবে না কিন্তু আপনার। আরেকটা জিনিস আমি দেখা দেয়, যদি কোথাও পানি জমেও থাকে হ্যাঁ সেক্ষেত্রে আপনি এই যে এটা খুলে ফেললাম, এটা রাখলাম এখানে, এই দেখেন ভাই দেখেন কিভাবে দেখেন ভাই কিভাবে পানিটা নিয়ে নিচ্ছে। আচ্ছা, ওয়াও, সব টেনে নিয়ে যাবে, সব একদম যা যা আছে ঘরের কাজ আপনি অনায়াসে করতে পারেন। আর সবচেয়ে বড় বিষয়টা কি, আপনার ঘরে ঝাড়ু কিনে মোছা করতে আপনার মাজাটা নিচু করে কিন্তু মুছতে হয়, সেক্ষেত্রে আপনার দেখা যায় কিছুদিন পর মাজাটা ব্যথা হয়ে যায়। এটা কিন্তু কিচ্ছু না, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে যা করেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারেন, যা করেন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই যে রইলো তো ময়লা, মানুষ বলবে যে হইলো না। না আমি আবার দেখাচ্ছি। আচ্ছা, একটু একবার ক্লিন করে দেখান আসলে ফ্লোরটা পরিষ্কার হবে কিনা। দেখেন আমি আর একটু সময় নেই, দেখাই সুন্দরভাবে। এই যে দিয়ে দিলাম, এই দেখেন এখানে পানিটা আছে না, হ্যাঁ দেখেন এখানে আপনার কিছু, এই যে এটা থাকবে না, দেখছেন এটাও ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, মানে আপনার বাসার ভেজা ভুজা যা আছে শুকনা সব কিছু এক মেশিনে ক্লিয়ার করা যাবে, এক্সট্রা করে আর কোনো অন্য কোনো মেশিন কিনতে হবে না আপনাকে, কিনতে হবে না। ওকে, আচ্ছা তাইলে হচ্ছে আমরা এটা কি ব্র্যান্ডের দেখাচ্ছি ভাই? এটা বাংলাদেশের সবচেয়ে পপুলার একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে আছে আপনার মিয়াকো ব্র্যান্ডের। মিয়াকো যেটা দেখাচ্ছি এটা হলো মিয়াকো। আচ্ছা আচ্ছা, এটা মানে এই যে ময়লাগুলো টেনে নিল, গেল কই? এই যে আমি এখানে আপনার ডাস্টবিনটা দেখা দিই, প্রত্যেকটা পানি কিন্তু আলগা আলগা, আপনি খুলে ওয়াশ করতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এখানে দুইটা আপনার লক থাকবে, এই যে সেক্ষেত্রে এটা খুলে ফেললাম। ও এখানে একটা আপনার এক্সট্রা করে কভার দেওয়া থাকবে যেন ময়লাটা উপরে মেশিন না লাগে। এই দেখেন ভিতরে কি ভাই, এই ময়লাগুলো টেনে আনলো সব। ভাই একসাথে কতগুলা ময়লা আটবে? আপনি এটাতে আপনার ক্যাপাসিটি আছে আপনার 30 লিটার। আচ্ছা আচ্ছা, 30 লিটার। হ্যাঁ আচ্ছা, এটা কি ছোট বড় হয়? হ্যাঁ, এটা সাইজ হয় আপনার তিনটা সাইজ, একটা হয় 30, একটা হয় 25, একটা হয় 21 লিটার। হ্যাঁ, এর পাশাপাশি আরেকটা আছে গাড়ি মডেল। এটা কিন্তু আপনার ব্লোয়ার না, এটা হচ্ছে ব্লোয়ার। এটাতে আপনি হাওয়া দিতেও পারবেন, নিতেও পারবেন। আচ্ছা, এটা 2-in-1 সিস্টেম। ওকে, কিন্তু এটাতে আপনি শুধু হাওয়াটা নিতে পারবেন, কিন্তু আপনার পানি এটা আপনি ওয়াশ করতে পারবেন না। আচ্ছা আচ্ছা, এটা এনে দেখা যায় আপনার ঘরের পানির যে কাজগুলি আছে, কার্পেট থেকে শুরু করে থায়ের চিপা চাপা সব এক মেশিনে ক্লিয়ার এই রোবটটা নিলে। এই রোবটটা, আচ্ছা এখানে তাহলে আমরা বড়টা থেকে শুরু করি না, এটা দিয়ে শুরু করি। এটার হচ্ছে দামটা বলে দেন। হ্যাঁ, যেহেতু এটা আপনার বাসাবাড়ির জন্য মাল্টিপারপাস আপনি ইউজ করতে পারবেন, এটা দিয়ে আমি আগে শুরু করি। এটা সাইজ হচ্ছে 30 লিটার। 30 লিটার, হ্যাঁ, এটা আপনার কোম্পানি প্রাইস আছে আপনার 11,500 টাকা, কিন্তু আজকে আমি একটা ডিসকাউন্ট অফার দেবো। কত? এটা যারা নেবে তাদের জন্য ফিক্সড সাইজ 30 লিটার মাত্র 9,000 টাকা। আচ্ছা আচ্ছা, 9,000 টাকা ফিক্সড, বিগ সাইজটা ফিক্সড। আচ্ছা, এরপরে এর পাশাপাশি আমার কাছে স্যামসাং আছে, আমি এটা পরে আসতেছি। এরপরে মিয়াকোর আপনার কাছে 25 লিটার সাইজ। 25 লিটার, হ্যাঁ হ্যাঁ, এটা কত? এটা আপনার ফুল এন্ড ফাইনাল রাখা যাবে, এটা হচ্ছে আপনার 8,500 টাকা। 8,500 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা ছোট সাইজ, এরপর আরেকটা আছে আপনার 21 লিটার, যেটা আপনার, আচ্ছা এটা সাইজ, এটা প্রাইসটা হচ্ছে আপনার 7,500 টাকা। 7,500, হ্যাঁ। আর এর পাশে যেটা বলছিলাম মিয়াকোর গাড়ি মডেলটা, এটা সেম প্রাইস, এটার হয় 7,500 টাকা। 7,500 টাকা, আচ্ছা। আর এখন এর পাশাপাশি যেটা আমি বলছিলাম যে স্যামসাং ব্র্যান্ডের, স্যামসাং নিয়ে মানে বলার অত কিছু নাই, সবাই স্যামসাং সম্পর্কে জানে। এটা বাংলাদেশে একটা অনেক পপুলার ব্র্যান্ড। এটা নিয়ে আপনি ঘরে এই মিয়াকো যে কাজটা করতে পারছেন, এটা তো হুবহু সেই কাজটাই আপনি করতে পারবেন। এটার সাথে আপনার পার্ট থাকবে এটার মতোই, ওয়াশের জন্য সবই থাকবে, সব থাকবে যা দেখেছি। আর এটা প্রাইসটা পুরো আপনার ফুল এন্ড ফাইনাল ফিক্স প্রাইস 15,500 টাকা, নো বার্গেনিং। স্যামসাং ব্র্যান্ডটা 15,500 টাকা স্যামসাং। এই যে এত বড় একটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের মানে অনেকে আসে আপনার দেখা যায় কমার্শিয়াল কিছু বেগম ক্লিনারের জন্য, যারা আপনার দেখা যায় কারখানা ইউজ করে, অনেকে মসজিদ মাদ্রাসা ইউজ করে, তাদের জন্য আবার এই প্রোডাক্টটা আমরা কালেক্ট করছি। এটা কি ব্র্যান্ডের? এটা আপনি মিয়াকোর। আচ্ছা, হ্যাঁ। এটা আপনার ওয়ারেন্টি এখানে যা আছে সবকিছু আপনি মিয়াকো বহন করবে। এটা কত লিটার? এটা হচ্ছে আপনার 65 লিটার। 65, সবচেয়ে বিগ সাইজ। বাংলাদেশে এর চেয়ে বড় কোনো বেগম ক্লিনার নাই। এটা প্রাইস? এটা কমার্শিয়াল জিনিস, এটা এমনি রেট তো আপনার 50 প্লাস। আচ্ছা, কিন্তু যেহেতু এটা মার্কেট নতুন আসছে, এই জন্য আমি একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। এটা দেখা যাবে ফুল এন্ড ফাইনাল প্রাইস দেখা যাবে মাত্র 35,000 টাকা। 35,000 টাকা কমার্শিয়াল বেগম ক্লিনার। আচ্ছা আচ্ছা, ক্যাপাসিটি কত বলছেন? এটা হচ্ছে আপনার 65 লিটার। 65 লিটার,
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনে দিচ্ছেন? আপনি মিয়াকোর যে কোনো প্রোডাক্ট এখান থেকে নেবেন, প্রত্যেকটা সাথে পাচ্ছেন আপনি 5 বছরের সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। 5 বছর? হ্যাঁ, মিয়াকোর যে কোনটা নেবেন আচ্ছা আচ্ছা। সম্পূর্ণ 5 বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। স্যামসাং সেম 5 বছর সেম? হ্যাঁ। ওকে, ডেলিভারি সিস্টেমটা কি? ডেলিভারি সিস্টেম হচ্ছে যারা আমাদের ঢাকার ভিতরে যারা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকবো। আর ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, কিন্তু কিছু টাকা আগে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা, আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দেন। হ্যাঁ, আমাদের শপটা আসলে এখন নতুন করে বলার কিছু নাই, অনলাইনে মোটামুটি আজমির নামে সার্চ করলেই মানে সব চলে আসে। আচ্ছা আচ্ছা, আমাদের শপ এটা হচ্ছে আজমির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা 369 নম্বর দোকান। ওকে, তো আর এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ভাইবার সব এখানে আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আজকের মতো এই পর্যন্তই। মানিক ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই।